আলাইকুম সবাইকে। নাইমাস কুকিং আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 3টি সবজি দিয়ে চাইনিজ সবজি রান্নার রেসিপি। চলুন এখন আমরা শুরু করব। চাইনিজ সবজি রান্না করার জন্য এখানে আমি 3 রকমের সবজি নিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যদি আপনারা চান আরও বিভিন্ন ধরনের সবজি দিয়েও চাইনিজ সবজিটা তৈরি করা যাবে, বরবটি বা আরও বিভিন্ন সবজি দিয়ে। এখানে নিয়ে নিয়েছি 10টার মতো গাজর, আর এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটি পেঁপে। এটাকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি 3টা সবজি আগে থেকে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 3 থেকে 4টার মতো পেঁয়াজ, নিয়ে পেঁয়াজের পাপড়িগুলো নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ চিকেন। আমি এখানে মুরগির মাংসের বুকের মাংসটা নিয়েছি। এটাকে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি রান্না করার জন্য। চুলায় আগে থেকে একটা আমি বড় দেখে হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 3টা এলাচ, 4 থেকে 5টা লং। এখন দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে হালকা একটু নরম করে নিচ্ছি আমি। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এগুলো দিয়ে আবার সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এখন চিকেনগুলো দিয়ে আবার ভালোভাবে সবগুলো নেড়ে ছেড়ে মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিট এভাবে কাটি দিয়ে নেড়ে ছেড়ে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁপে। এরপর গাজরগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিয়েছি সবগুলো সবজি দেওয়ার পরে এখন আমি এখানে 10 থেকে 12টার মতো কাঁচামরিচ একটু ফালি করে নিয়েছি হালকা একটু ঝাল হওয়ার জন্য। এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণটা স্বাদ বুঝে দিবেন। এখন আমি সবগুলো সবজি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো সবজি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য সবজিগুলো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি কোনো পানি দিচ্ছি না, পানি ছাড়াই আজকে সবজিটা রান্না করব। দেখুন সবজি থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে, সবজিও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 কাপ বাদাম বাটা নিয়েছি। কাঠবাদাম, কাজু বাদাম, চীনাবাদাম সবগুলো একসাথে মিক্স করে আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে ভালোভাবে কাঠি দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। এটাকে আমি 2-1 মিনিট এভাবে কাঠি দিয়ে নেড়ে ছেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধগুলো দেওয়ার পরে আবার সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। কোনো জায়গায় যেন দলা পেকে না থাকে সেই জন্য বারবার মিশিয়ে নিতে হবে। এগুলো মিশিয়ে নিয়েছি। সবগুলো ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়িগুলো। পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজের পাপড়িগুলো দেওয়ার পরে আবার ভালোভাবে কাঠি দিয়ে মিশিয়ে নিতে হবে। কাঠি দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি কালোটা থাকে তাহলে কালোটাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এখানে নিয়ে নিয়েছি এখানে 1/3 কাপের মতো তরল দুধ। এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে দেওয়ার পরে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবজি থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছিলো, সেজন্য আমি তরল দুধ কম করে দিয়েছি। এগুলোকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পর দেখুন এখনও আমার অনেকগুলো পানি আছে, সবজিগুলো ভালোভাবে শুকায়নি পানিগুলো। এখানে আমি আরও 2 মিনিট ঢাকা দিয়ে চুলার মধ্যে রেখে দিয়েছি। 2 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়েছি।
দেখুন এখন একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে। 3টি সবজি দিয়ে চিকেন চাইনিজ সবজি রেসিপি, বিয়েবাড়ির সবজি রান্নার রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এরকম সহজ সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি ক্লিক করে দিবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনারা সবার আগে দেখতে পারেন। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।